নীলুফা, তো দেখেন আমাদের এই প্রজেক্টে অনেক সোজা। সেটা হচ্ছে আমরা এখানে নিচ্ছি হচ্ছে প্লাম্বার। হ্যাঁ, প্লাম্বার এগুলো সবগুলাই হচ্ছে প্লাম্বারে। তো আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম শীট 2 এ যেতে হবে। এখানে যে রিকোয়ারমেন্ট ট্যাগ থাকবে, আপনি কি করবেন, এই যে দেখেন আমি লাস্ট পেজ লিংক, হ্যাঁ, এই লিংকটা কপি করবেন, লিংক সেলস নেভিগেটর লিংক, লিংকটা কপি করে নিউ ট্যাবে রাখবেন। আর একটা ট্যাব খুলে রেখে অ্যাপোলো এইভাবে লগ ইন করে রাখবেন। কাজ কিভাবে করবেন আমি দেখাচ্ছি। ওয়ার্কিং শিটে যাবেন, এই যে মার্ক করে দিয়েছি এখান থেকে আপনার টিম মেম্বার নেম, এখান থেকে আপনি লিখবেন আপনার নাম নীলুফা। আর দেখেন লিঙ্কডিন পেজ লিংক, মানে যে লিঙ্কটা শেষ করছেন, যেমন ধরেন এটা কত নাম্বার, এটা হচ্ছে আপনার ৩১ নাম্বার লিঙ্ক, ৩১ নাম্বার পেজ। হ্যাঁ, ৩১ নাম্বার পেজ কিন্তু আমরা করেছি। এরপরে ৩২-এ যাবে। তো এই ৩২ শেষ হয়ে গেলে আপনি এখানে যেখানে ৩২ শেষ হবে সেখানে লিখে রাখবেন ৩২ নাম্বার পেজ। ওকে, তো ৩২ নাম্বার পেজে দেখেন এগুলো কোম্পানির নেম দেওয়া আছে। আপনি কোনগুলো কাজ করবেন, যেগুলো দেখবেন এমপ্লয়ি দেওয়া আছে, হ্যাঁ, যেগুলোতে এমপ্লয় দেওয়া আছে শুধু সেগুলিতেই কাজ করবেন। আর যেগুলোতে প্লাম্বার লেখা থাকবে, যেমন এটাতে প্লাম্বার লেখা নাই, এটা নিবেন। যেগুলোতে এমপ্লয় দিয়ে আছে সেগুলোতে নেবেন। যেমন অনেকে জিরো আছে, যেমন জিরো এখানে দেখতেছি না, জিরো থাকে, এটা দেখেন এটা জিরো আছে, এটা সার্চ করবেন না। তো কিভাবে কাজ করবেন সেটা আমি দেখাচ্ছি, খুব ইজি। প্রথমে হচ্ছে এই ফুলটা একটু কপি করে নেবেন। ওকে, এই নামটা, ফুলটার নাম কপি করে নিয়ে অ্যাপোলোতে যাবেন। অ্যাপোলোতে যে সার্চ অপশন আছে এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে প্রথমেই আপনার চলে আসবে। অনেক সময় দেখবেন যে এখানে যদি সামনে স্পেস পড়ে যায়, তাহলে দেখবেন যে এখানে কোম্পানি দেখাবে না, তখন সামনে এসে স্পেসটা কেটে দিবেন। দেখেন দেখেন এখন সামনে যদি স্পেস আসে বা স্পেস থাকে তাহলে কোম্পানি দেখাবে না, তখন কি করবেন, নামের প্রথমে এসে স্পেস কেটে দিবেন। এই যে দেখেন দেখাচ্ছে, ব্যাস ক্লিক করবেন। ক্লিক করে কোথাও যাওয়ার দরকার নাই, পিপলে যাবেন। পিপলে যে যদি এমপ্লয়ি দেখায় তাহলে নিবেন, যদি এমপ্লয়ি না দেখায় তাহলে নেওয়ার দরকার নাই, এটা স্কিপ। দেন নেক্সট আরেকটা দেখি আমরা। 35 এমপ্লয়ি দেখাচ্ছে, এই তো এমপ্লয়ি দেখালে আমরা নিব। এই তো দেখেন আমরা কাকে কাকে নিব, প্রেসিডেন্ট, ওনার, সিইও, মানে হাই লেভেলের যারা তাদেরকে নিব। প্রেসিডেন্ট, ওনার, সিইও বাদে কাউকে নিবেন না আপনি। ওকে, আমি এখানে এই জায়গায় আপনাকে টাইটেল বসাই দিচ্ছি। টাইটেল বসাই দিচ্ছি। এখন এসএসসি মেইলে দিবেন। এসএসসি মেইলে দিলে মেইল যেটা পাইলেন সেটাই নিয়ে আমি পরে এটা ভেরিফাই করে নিব। যেটা শুধু ভ্যালিড দেখাবে সেটাই নেবেন। কাজ শেষ হয়ে গেলে আমাকে নক দিবেন, কিভাবে ভ্যালিড করতে হবে সেটা আমি জানাবো। লিঙ্ক দিয়ে এখানে কপি করাই থাকলো, এখানে এখানে বসাই দিবেন, বাস শেষ। আর এটা এটা ওয়েবসাইট দেওয়ার দরকার নেই তাড়াতাড়ি কাজ করার জন্য, আমি বলছি এটা ওয়েবসাইট, আমি এটা ফিল্টার করে নিব, দরকার নেই। ওকে, সেম আমি দেখতেছি, আবার আবার দেখাচ্ছি। আরেকটা দেখেন, পারমা সেলস, না এটাতে প্লাম্বার লেখা নাই, যেটাতে শুধু প্লাম্বার লেখা থাকবে সেটাই আমরা নেব। আরেকটা করে দেখাই আমি। আরেকটা করে দেখাচ্ছি, দেখেন এখানেও আছে 34টা লিড দেখাচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে কতগুলি দেখায়, ও এখানে লিড দেখাচ্ছে না। আচ্ছা, যেটা দেখাবে না সেটা বাদ। নেক্সট আমরা দেখব, এই তো দেখেন প্রথমটাই বেশিরভাগ হয়, আমরা দেখি। এটাও দেখাচ্ছে না, ঠিক আছে, যদি না দেখে তাহলে আমরা স্কিপ করে করে যাবো, সমস্যা নেই। এইটা সামনে স্পেস আছে মেবি, আর দেখছেন এই জন্য শো করতেছে না। 3 লিড আছে, এই তো দেখাইছে। হ্যাঁ, তো আমার নামটা তো কপি করাই আছে, নামটা এখানে বসাই দিব। তারপরে তো কোম্পানি ওনার, অ্যাপোলো যে মেইল দিবে সেটা নিব, নিয়ে নামটা শুধু কপি করে দিব। ওকে, আর এটা ওয়েবসাইট আমি কিভাবে করবো সেটা আমি করে দিব, বলে দিচ্ছি। ফিল্টার করে ওটা আমি করে নিব, ওটা করার দরকার নেই। এটা আবার স্পেস করতে সামনে, সরি স্পেস নাই এখানে, এটা দেখাচ্ছে না, একটা এমপ্লয়ি আছে ওটা দেখাচ্ছে না। সার্ভিস প্রোভাইডার, ওকে, সার্ভিস প্রফেসর, এখানে দেখাচ্ছে যে রিপেয়ার কোম্পানি ওয়েস্ট মার্জিন আওয়ার হেডকোয়ার্টার প্রোভাইডার। আচ্ছা, যেহেতু ওটা নাই প্লাম্বার লেখা, আমার প্লাম্বার নিচ্ছে না, যেটা প্লাম্বার লেখা থাকবে আমরা সেটাই নিব।
নেক্সটে যাই। নেক্সট, এটা 3টে এমপ্লয়ি দেখাচ্ছে। এই তো একজনকে আমরা পেয়ে গেছি, আমাদের নাম কপি করাই আছে, ইজি। দেখেন, যেটা আমি পরে ভেরিফাই করে নিবই নেই, আপনি জাস্ট ভেরিফাই গুলো নেবেন, শুধু ভেরিফাই গুলো নেবেন, আপনি যেগুলো গ্রিন দেখাবে সেগুলো নেবেন। তো এইভাবে করে ফেলেন। অলমোস্ট আমি চিন্তা করে ফেলছি, যেটা আপনার নামে দিয়ে দিলাম। এভাবে কাজগুলি করবেন, আর একটা পেজ শেষ হয়ে গেলে তখন এখানে কাজ করবেন। তাহলে এই পেজের এই কোম্পানির পর থেকে করবেন। হ্যাঁ, তাহলে আপনি করবেন হচ্ছে 32 নম্বর পেজে যে এটা সার্চ দিবেন এই কোম্পানি কোথায় আছে, এরপর থেকে আপনি করবেন, এখান থেকে আপনি শুরু করবেন। ঠিক আছে, এটা 2-3 ঘন্টার মধ্যে এটা করে ফেলেন, বেশি সময় লাগবে না। ওকে, থ্যাংক ইউ।